শীতকাল আসলে প্রতিদিন কোনো না কোনো পিঠা খেতে ইচ্ছা করে। তো সেদিন বাজার থেকে পিঠা আনতে বলেছিলাম, পিঠা এনেছিল ভাপা পিঠা। আনার পর দেখলাম পিঠা এত শক্ত, কামড়ই দিতে পারছি না। তারপর আরেকদিন আনতে বললাম, সেদিন আবার পিঠার ভিতর গুড় ছিল না, সে পিঠা আবার এমনি এমনি খেতে হয়েছে। তো এত কাহিনীর পর ভাবলাম যে ধুর, নিজেই বাসায় একটু ট্রাই করি। আমি সবসময় প্রেশার কুকারেই ট্রাই করি, কারণ ওখানে ভেঙে যাওয়ার কোনো ঝামেলা নেই আর ঝটপট হয়ে যায়। কিন্তু এবার মন চাইলে একটু ট্রেডিশনাল ওয়েতে খাবো, এই জন্য সেদিন বাজার থেকে ফেরার সময় একটা ভাপা বানার হাঁড়িও কিনে নিয়ে এসেছিলাম। খুব ভয় ভয় করে পিঠাগুলো বানানো শুরু করেছিলাম, তো আল্লাহর রহমতে কোনো পিঠাই ভাঙেনি, সব পিঠাই খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ।